হ্যালো ফুডিজ, ওয়েলকাম টু ফুস্টেসি। আজকের রেসিপি হলো কলকাতার সব থেকে প্রিয় স্ট্রিট ফুড এগ চিকেন রোল। সবসময় বাইরে থেকে না কিনে বাড়িতে কিভাবে এই এগ চিকেন রোল বানিয়ে ফেলা যায় তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন রেসিপিটা। যেহেতু এগ চিকেন রোল তাই আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিকেনের টুকরো, যেটাকে আমি ম্যারিনেট করব। হাফ পাতিলেবুর রস, 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ চিকেন তন্দুরি মশলা, 2 চামচ দই, স্বাদ মতো নুন। এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে এবার এই চিকেনটাকে আমি 15 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, তার মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচ মতন নুন, 1 চা চামচ মতন চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। এগুলো দিয়ে প্রথমে আমি ময়দাটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে জল ঢেলে ময়দাটা আমি মেখে নেব। এটা কিন্তু শক্ত হবে না, আমাদের নরমই ময়দাটা মাখতে হবে। এবার হাতে একটু তেল বুলিয়ে নিচ্ছি, সেটা দিয়েও আবারও আমি ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেলে ময়দাটাকে আমাদের 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। কড়াইতে 1 চামচ মতন সাদা তেল গরম করে আমি তাতে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে রান্না হতে দেবো 7 থেকে 8 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে একটু একটু করে নাড়িয়েও কিন্তু নেব। 7-8 মিনিট পর বা যখন দেখব চিকেনটা প্রায় হয়ে এসেছে, ঠিক সেই সময় আমরা এখানে অ্যাড করে দেব একটু কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর একটু কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। এইগুলো দিয়েও আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে গ্যাস বন্ধ করে এটা এবার আমি ঠান্ডা হতে দেব। বলের মতন সাইজের আমি এখানে লেচি কেটে নিয়েছি, আর যে সারফেসে আমি এটা বেলবো সেখানে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এবার যতটা বড় বেলা যায় ততটা বড় করেই পরোটাগুলো বেলবো, আর লাচ্ছা পরোটার মতন এটাকে আমি লেয়ার্স দেব। প্রথমে আমি ওপরে একটু তেল বুলিয়ে নিচ্ছি, তারপর দিতে হবে একটু ময়দা। এবার এই রকম মাছ বরাবর আমাদের কাটতে হবে। তারপর ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবেই রোল করে পুরোটা ঘুরিয়ে নিতে হবে। এই রকম পুরোটা রোল করা হয়ে গেলে এবার আমি হাতের তালুর সাহায্যে এইভাবে নিচের দিকে চেপে দেব। এর ফলে লেয়ার্সগুলো তৈরি হয়ে যাবে, ঠিক যেমন লাচ্ছা পরোটায় দেখা যায়। এবার এগুলোকে 15 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি এগুলো রোলের পরোটার মতন করে বেলে নেব। একটু মোটা মোটাই বেলবো, কারণ রোলের পরোটা কিন্তু একটু মোটা হয় নর্মাল পরোটার থেকে। বেলা হয়ে গেলে এবার প্রথমে আমি পরোটাটা ভালোভাবে সেঁকে নেব। সব দিকটাই উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে এইভাবেই সব দিকটা আমাদের ভালোভাবে সেঁকে নিতে হবে, সময় নিয়ে নিয়ে। ধারগুলোও ভুললে চলবে না, এরকম চেপে চেপে ধারগুলো আমি ভালোভাবে সেঁকে নিচ্ছি। এরই মাঝে আমি এখানে একটা ডিমের মধ্যে একটু নুন মিশিয়ে ফেটিয়ে রাখলাম। তারপর পরোটাটা একটু সেঁকা হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে পরোটাটা মুচমুচে খেতে লাগে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে আমি খুন্তির সাহায্যে প্রথমে চারিদিকটা ছড়িয়ে নিচ্ছি যাতে ডিমটা চারিদিকে যায়। এবার আমি ভালোভাবে ধরে এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব।
ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিলাম আর এইভাবেই সব কটাকে করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি কিছু লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা কুচি, তার মধ্যে একটু লেবুর রস, চাট মশলা মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে রাখলাম। এইবার পরোটাটার ওপর প্রথম আমি দিচ্ছি তৈরি করে রাখা চিকেনটা, তারপর দিচ্ছি পেঁয়াজ লঙ্কার মিক্সচারটা, এবার ওপর থেকে দিচ্ছি একটু গোলমরিচ আর দিচ্ছি একটু লেবুর রস, এবার দিচ্ছি গ্রিন চিলি সস আর দিচ্ছি রেড চিলি সস। সসটা কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এইবার আমি সবটাকে ভালো করে আগে রোলের মতন করে মুড়ে নেব। এবার একটা পেপার নিয়ে সেটা দিয়েও যেমনভাবে রোল মোড়ে সেইভাবেই আমি মুড়ে নিচ্ছি। এক্সট্রা পেপারটা আমি এইভাবে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটায় যে আপনাকে একদম এক্সপার্টদের মতন হতে হবে তা কিন্তু নয়, আমিও কিন্তু এক্ষেত্রে একদমই এক্সপার্ট নই। ব্যাস, আর কি, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু এগ চিকেন রোল। আপনারাও বানান এবং আমায় জানান আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।